হ্যালো এভরিওয়ান, আমি রাজু। টিপস বাংলা 365 চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে ওপো, ভিভো এইসব ফোনে যে পাতার উপরে যে চার্জিং কানেক্টর থাকে, এই চার্জিং কানেক্টরগুলো কিভাবে চেঞ্জ করা যায়। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন যে কিভাবে পাতার উপরে এই চার্জিং কানেক্টরগুলো চেঞ্জ করা যায়। তো মার্কেটে এই পাতার চার্জিং কানেক্টরগুলো অনেক দাম পড়ে যায়, কিন্তু আমরা যদি পাতার উপরে চার্জিং কানেক্টরগুলো আলাদা করে চেঞ্জ করে দিতে পারি তাহলে কাস্টমার অনেক সেফও হয়, আমরা এ ধরনের কাজ করে ভালো ইনকামও করতে পারি। তো প্রথমে সেটটাকে এভাবে খুলে নেব। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখুন। প্রথমে এভাবে ব্যাটারিটাকে আস্তে করে খুলে নিতে হবে। এই ব্যাটারির নিচেই পাতাটা আছে সম্পূর্ণ, এবং খুব সাবধানে পাতাটা খুলতে হবে, কারণ এই পাতায় ভিভোর এই সেটটায় এই পাতার উপরেই ডিসপ্লে কানেক্টর আছে, ভাইব্রেটর আছে, নেটওয়ার্ক টিপসগুলো আছে, মাইক আছে। তো এতগুলো জিনিস আছে, তো আমরা সেই সবগুলো মাথায় রেখে এই পাতাটা খুবই সাবধানে খুলতে হবে। এইভাবে আস্তে আস্তে খুলতে হবে। তো বন্ধুরা, এমনভাবে পাতাটা খুলবেন যে পাতাটা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। পাতাটা ক্ষতিগ্রস্ত হলে যে কোনো সেকশন কাজ না করতে পারে, কারণ এখানে মেন জিনিস হচ্ছে এই সাইডে যে ডিসপ্লে কানেক্টর আছে, এই ডিসপ্লে কানেক্টর যদি একটু ক্ষতিগ্রস্ত হয় তাহলে ডিসপ্লেতে কিন্তু ছবি আসবে না, পরবর্তীতে আপনাদের এই পাতাটাকে চেঞ্জ করতে হতে পারে। তো সেইভাবে এইসব জিনিসগুলো মাথায় রেখে খুব সাবধানে এই পাতাগুলোকে খুলতে হবে। দেখুন যেভাবে আমি খুললাম ঠিক এইভাবে খুব সাবধানে আস্তে আস্তে খুলে নেবেন। নেওয়ার পরে এই পাতার উপরে এই চার্জিং কানেক্টর কিভাবে চেঞ্জ করতে হয় সেই প্রসেসটি আমি আজকে দেখাবো। তো এই মেথডে আপনি এইভাবে চার্জিং কানেক্টরটা চেঞ্জ করবেন। তো এই চার্জিং কানেক্টরগুলো পেছনে পেস্টিং করা থাকে, তো হালকা করে ব্লেডের আঁকা দিয়ে পেস্টিংটাকে খুবই সামান্য ঘষবেন। ঘষলে জাস্ট নিচেটা হালকা করে কেটে যাবে, কেটে গেলে ওখানে একটু পেস্ট ঢুকে গেলেই এই পাতাটা আমরা খুব সহজে তুলতে পারবো। এই পাতাটা তোলার সময় আমরা এভাবে পাতাটা রেখে তার উপরে ভালো করে কোনো কিছু সাপোর্ট দিয়ে আর ভালোভাবে পেস্ট দিয়ে এই পাতাটার থেকে চার্জিং পিনটাকে আলাদা করব। এভাবে পেস্ট দিতে হবে। আর পাতাটা চার্জিং পিনের ভিতরে একটু বেশি করে পেস্ট দিতে হবে, যাতে চার্জিং পিনের ওই লাইনগুলোতে যেখানে পেস্টিং করা আছে ওই পেস্টিং এ যেন আটাটা ওর তলা থেকে এই যে পেস্টটা যেন ওর তলা থেকে চলে যায়। আর এখানে মাইকে একটা এরকম টেপ লাগিয়ে নেব, যাতে মাইকটাতে হিট না পায়, কারণ অনেক সময় দেখা যায় যে চার্জিং কানেক্টর চেঞ্জ করতে গিয়ে মাইকটা নষ্ট হয়ে যায়। তো এইসব জিনিসগুলো মাথায় রেখেই আমাদের এই ধরনের কাজগুলো করতে হবে। তো আমি এইভাবে দুটো টুইজার দিয়ে এইভাবে সাপোর্ট দিয়ে নিয়েছি। তো আপনারাও এইভাবে সাপোর্ট দিয়ে নেবেন, তাহলে পাতার উপরে এই কানেক্টরগুলো তুলতে আপনাদের খুবই সুবিধা হবে।
পাতটা আমরা হিট দিয়ে তুলে নেব, ব্লোয়ারের সাহায্যে হিট দিয়ে তুলে নেব। তো কানেক্টরটা তোলা হয়ে গেছে। এই প্রসেসে কানেক্টরটা তুলে নেবে, তারপরে আস্তে আস্তে খুব সাবধানে এই কানেক্টরের নিচে পরিষ্কার করে নেব। বন্ধুরা, একটু ধৈর্য ধরে এই কাজটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো এবার আমরা এই চার্জিং কানেক্টরটা এখানে বসাবো। তো খুব ভালোভাবে এটাকে অ্যাডজাস্ট করে তারপরে পেস্ট দিয়ে এটাকে রাং দিয়ে লাগাতে হবে, আয়রনের সাহায্যে এভাবে লাগাতে হবে। তো এভাবে লাগানোর পরে পিছনের পিনগুলো খুবই ভালোভাবে ঝালাই করতে হবে, না হলে পাত্রতে চার্জিং ঠিকঠাক ভাবে হবে না। তো বন্ধুরা, এই পাতায় চার্জিং কানেক্টর চেঞ্জ করতে গিয়ে সবথেকে বড় সমস্যা হয় যে এগুলোতে শুধু পেছনের দুটো পয়েন্টই থাকে, আর সাইডে দুটো পয়েন্ট সেভাবে থাকে না, যার জন্য ঠিকভাবে লাগানো যায় না। তার জন্য এই চার্জিং কানেক্টরটা ঠিক উল্টো করে মাঝখানে বেশি করে পেস্ট দিয়ে ওইভাবে এ করে দিলে এগুলো থেকে যায়। তো দেখতে খুব মনে হয় যে দুর্বল হবে, কিন্তু এগুলো একবার ঠিকঠাক ভাবে লাগিয়ে দিলে আর কোনো সমস্যা হয় না। কারণ এই ফোনের যে নিচে যে চার্জিং পিনটা যেখানটায় বসানো হয় ফোনে, ঠিক ওই জায়গাটায় এমন ভাবে সাপোর্টে থাকে যাতে গুঁজতে ফেলতে কোনো অসুবিধা হয় না, সহজে এই চার্জিং পিনগুলো উঠেও চলে যায় না। তো আমরা নির্দ্বিধায় এই পাতার উপরে চার্জিং কানেক্টর চেঞ্জ করতে পারি। তো এমন ভাবে ঝালাই করতে হবে যেন কোনো অসুবিধা না হয়। তো ঠিক আছে, আমাদের প্রাথমিকভাবে এটা করা হয়ে গেছে। তো আমরা এবার পাতাটাকে ফিটিংস করে দেখব যে আমাদের চার্জিং প্রবলেমটা সলভ হচ্ছে কিনা। তো এটা যেভাবে আছে সেভাবে বসিয়ে দেবো, একটু ইরেজার দিয়ে ডিসপ্লে কানেক্টরটাকে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিও করার উৎসাহটা অনেক বাড়িয়ে দেয়। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যাতে আমার টেকনিশিয়ান বন্ধুরা এই ধরনের কোনো সমস্যায় পড়লে এই ভিডিও দেখে সেই প্রবলেমটা সলভ করতে পারে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটাকে প্রেস করবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এবার ব্যাটারিটাকে আবার ঠিকঠাক ভাবে ফিটিং করে যেভাবে ছিল সেভাবে আমরা বসিয়ে নেব। তো চার্জিং কানেক্টরটা একবার ফাইনাল একটু ভালো করে চার্জিং এর পিছনের 5টা পিন আর একটু ভালো করে ঝালাই করে নেব, যাতে আবার সেটটাকে খুলতে না হয়। বিশেষ করে প্লাস আর মাইনাস লাইনটা খুব ভালোভাবে ঝালাই করতে হবে, যাতে চার্জিংটা খুব ভালোভাবে হয়। আর বাদবাকি তিনটে পিন এটাও করতে হবে, তার কারণ এই 3টে পিনের জন্য ডাটা কানেকশনটা হয় বা সফটওয়্যার প্রবলেম আসলে তখন এই 3টে পিন খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের চার্জিং এর যে 5টা পিন আছে, এই 5টা পিন খুবই গুরুত্বপূর্ণ। ঠিকঠাক ভাবে এই 5টা পিন আমাদেরকে ঝালাই করতে হবে, যাতে পরবর্তীতে চার্জিং প্রবলেম অথবা সফটওয়্যার প্রবলেম, যাই প্রবলেম আসুক না কেন, সেগুলোকে সলভ করা যায়। তো আমাদের এবার ঝালাই করা ঠিকঠাক ভাবে হয়ে গেছে। এবার আমরা ফিটিংস করে নেব। তো ফিটিং করে নেওয়ার পরে এটাকে আমরা চেক করব যে চার্জিংটা ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এবার আমরা চার্জিং কানেক্টরটা গুঁজে চেক করে দেখব যে চার্জ হচ্ছে কিনা।
তো দেখো বন্ধুরা, চার্জিং কানেক্টর আমরা কানেক্ট করেছি আর চার্জও ঠিকঠাক ভাবে হচ্ছে, কোনো অসুবিধা নেই।